দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। আর রেসিপিটা হচ্ছে যে মাইক্রোওয়েভে কিভাবে 3 মিনিটে আমি এই মিষ্টি দইটি বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাসায় অনেক সময় মেহমান আসে, তো আমরা ঝটপট এই দইটি কিন্তু মাত্র 3 মিনিটে বানিয়ে মেহমানকে পরিবেশন করতে পারি। সাধারণত দই বানাতে 7 থেকে 8 ঘন্টা লাগে। তো আমি মনে করি এই প্রসেসটা যে কেউ করে নিতে পারলে খুব সহজে দই বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু খেতে অংশে অনেকটা দুধের স্বরের মতো টেস্ট আসে। আর অন্যান্য দই থেকে কিন্তু এই দইয়ের টেস্টটা কিন্তু কোনো অংশে কম নয়। তো চলুন রেসিপিতে। আমি এখানে নিয়েছি একটা এভাপোরেটেড মিল্ক। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা আপনাদের দুধটাকে একটু ঘন করে নেবেন। আর এখানে নিয়েছি একটা কন্ডেন্স মিল্ক। কন্ডেন্স মিল্কের পরিমাণটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি 1/4 কাপের মতো নিয়েছি টক দই। এটাকে আমি ফ্রিজ থেকে বাইরে বের করে রেখেছিলাম। এখন আমি একটি বল নিয়ে নিলাম। বলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই 1/4 কাপ টক দই। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এভাপোরেটেড মিল্ক। এখানে প্রায় 1.5 কাপের মতো এভাপোরেটেড মিল্ক হবে। আপনারা চাইলে বাসায় দুধকে জাল দিয়ে ঘন করেও এই এভাপোরেটেড মিল্কটা বানিয়ে নিতে পারেন। আমি এখন 1/2 কাপের মেজারমেন্টে দিয়ে দিচ্ছি 1/2 কাপ কন্ডেন্স মিল্ক। আপনাদের পছন্দের মতো আপনারা এখানে চিনি অ্যাড করতে পারেন, অথবা কন্ডেন্স মিল্কের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে পারেন। এখন এই 4টি উপকরণকে খুব ভালো করে হ্যান্ড মিক্সচার দিয়ে এভাবে ভালো করে বিট করে নিতে হবে। এমনভাবে বিট করতে হবে এটার মধ্যে অনেক যেন বাবলস তৈরি হয়। যত বেশি বাবলস হবে তত বেশি দইয়ের উপরে একটা লেয়ার পড়বে। এখন আমি দইটাকে একটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। আর অবশ্যই উপর থেকে একটু ঢেলে নিতে হবে, এতে করে আরও বেশি বাবলস তৈরি হবে। বাটিটাকে ঢেকে আমি এখন মাইক্রোওয়েভে 3 মিনিটের জন্য কুক করব। আমি এখানে টাইমটা 5 মিনিট দিয়ে দিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 3 মিনিটের মতো দইটা হয়ে গেছে। আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা করে আমি বের করে নিয়েছি। তো আমি একটি বাটিতে নিয়ে দেখাচ্ছি দইটা কেমন হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল মিষ্টি দই। আপনারাও চাইলে এটা ট্রাই করবেন। যদি ভালো লাগে রেসিপিটি শেয়ার করবেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।